হ্যালো এভরিওয়ান, এটা ফিল্মোরা ভিডিও এডিটিং এর টিউটোরিয়াল নাম্বার 3। আজকের ভিডিওতে আমরা দুইটা জিনিসের ব্যাপারে জানবো, টেক্সট অ্যানিমেশন উইথ সাউন্ড ইফেক্ট আর ট্রানজিশনস উইথ সাউন্ড ইফেক্ট। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ফিল্মোরারে ওপেন করে নেব। জাস্ট ফিল্মোরে ডাবল ক্লিক করলে ওপেন হয়ে যাবে। আর ফিল্মোরার উপরে ডেডিকেটেড দুইটা ভিডিও তো অলরেডি তৈরি করে ফেলাইছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। এখানে দেখেন এক্সপেক্ট রেশিও সিলেক্ট করা লাগবে। এখানে এই যে এইসব বিস্তারিত ব্যাপারে আমাদের প্রথম দুইটা ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা আছে। আই বাটনে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ডেসক্রিপশন বক্সে তো লিংক দেওয়াই থাকবে। আপনারা বিগিনার হয়ে থাকলে ওই ভিডিওগুলো দেখে আসলে ঠিকঠাক ভাবে বুঝতে পারবেন। সো আমরা 16:9 রেখে নিউ প্রজেক্ট একটা ওপেন করে নিচ্ছি। জায়গা নিউ প্রজেক্ট ওপেন হয়ে গেছে। এখন আমাদের এই জায়গায় একটা ভিডিও ইম্পোর্ট করা লাগবে, একদমই বেসিক জিনিস। আমরা এখন ফাইল এক্সপ্লোরার ওপেন করে ভিডিওটা ইম্পোর্ট করে নিই। ওকে, আমি এই জায়গা থেকে একটা ফোল্ডারে ওপেন করে এই জায়গা থেকে আমি এই ভিডিওটা ইম্পোর্ট করতে চাচ্ছি। এই ভিডিওটা আমি এই জায়গা থেকে ধরে নিয়ে এসে এই যে ফিল্মোরার ভিতরে এখানে ছেড়ে দিই। ভিডিও কিন্তু এখানে চলে আসছে। এখন দেখেন এই ভিডিওটা ধরে নিয়ে এসে আমি এই জায়গায় নিয়ে এসে সারি টাইম লাইনের ভিতরে, আর এখানে 1366 বা 768 এটাকে সিলেক্ট করে দিই। আচ্ছা, এখানে আমি টেক্সট অ্যানিমেশন করতে যাচ্ছি। সো আমি এই জায়গায় এসে এই জায়গায় টাইটেলস এখানে ক্লিক করব। সো এই যে ইওর টাইটেল হেয়ার বেসিক টাইটেল আমরা একটা সিলেক্ট করব। আরো অনেক অ্যাডভান্স লেভেলের টেক্সট টেমপ্লেট তৈরি করাই রয়েছে এখানে, আপনারা জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করবেন, ইউজ করবেন। সো আমি ডিফল্টটাই এখানে সিলেক্ট করে এখানে নিয়ে চলে আসলাম। আর এখন আমরা এটাকে একটু বড় করতে চাচ্ছি, তার জন্য আমরা এই যে এই পাশে এখানে এসে মাউস দিয়ে ধরে একটু টান দিয়ে বড় করে নেবেন। দেখেন এখন কিন্তু বড় হয়ে গেছে। সো আমি এই পর্যন্ত হ্যালো এভরিওয়ান বলেছি, এখানে এসে আমি এটা কাট করে দিচ্ছি, কারণ এর সামনে থেকে আমি হ্যালো এভরিওয়ান বলেছি। সো আমি এই জায়গায় হ্যালো এভরিওয়ান লিখবো। সো তার জন্য এটাকে মাউস দিয়ে সিলেক্ট করে রাখবেন, আর এই যে টাইমলাইনে যে কার্সরটা আছে এটাকে এর উপরে রাখবেন। তারপরে এখানে টেক্সটের উপরে চলে আসবেন, টেক্সটের ভিতরে এই জায়গায় এসে আমরা কিছুটা লিখে দিই। আমি হ্যালো এভরিওয়ান লিখতেছি এই জায়গায়, হ্যালো এভরিওয়ান। ওকে, এটাকে আমরা লেখার স্টাইল চেঞ্জ করার জন্য আমরা এইখানে ক্লিক করব। ফন্ট চেঞ্জ করার জন্য আমি এখানে বেশিরভাগ টাইম মন্টসেরাটটাকে ইউজ করি। মন্টসেরাট এক্সট্রা বোল্ড নাই মন্টসেরাট বোল্ড, এগুলো একটু বেশি বোল্ড টাইপের ফন্ট, এই জন্য দেখেন দেখতে সুবিধা হয়। টিউটোরিয়াল টাইপের ভিডিওর জন্য অনেক ভালো টাইপের ফন্ট। এখন আমরা এখানে অ্যানিমেশনে ক্লিক করে দেবো। এখান থেকে দেখেন অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে। এই দেখেন টাইপ রাইটার, এইটারে সিলেক্ট করলে এরকম অ্যানিমেশন আসে। আরো কয়েকটা অ্যানিমেশন আমি ডাউনলোড করে রাখছি, কয়েক পিস, 2 পিসই ডাউনলোড করেছি মনে হয়। আর ডিউরেশনটা একটু কমাই দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যানিমেশন ডাউনলোড করে নেবেন। হ্যালো এভরিওয়ান কি হ্যালো এভরিওয়ান কি এই তো এইভাবে অ্যানিমেশন কিন্তু হচ্ছে। তারপর আমরা মিডিয়ার ভিতরে চলে আসবো। এখন অ্যানিমেশনের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করা লাগবে, তার জন্য একটা স্পেশাল ট্রিক দেখাই দিচ্ছি। আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। আমি ফায়ারফক্সটা ওপেন করে নিচ্ছি। আমি এখন ইউটিউবের ভিতরে চলে আসলাম। এখানে আপনারা সার্চ বারে এসে ক্লিক সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করবেন। মাউস ক্লিক ইজ সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য অনেক ভিডিও পেয়ে যাবেন। জাস্ট ভিডিওগুলোকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার প্রসেস দেখাতে গেলে কপিরাইট মারতে চলে আসতে পারে, তার জন্য দেখাতে পারছি না। আপনারা জাস্ট এখানে ক্লিক সাউন্ড ইফেক্ট, তারপরে পপ সাউন্ড ইফেক্ট, এইগুলোকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর তাছাড়া আর একটা ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। গুগলে এসে মাই ইনস্ট্যান্ট লিখে সার্চ করবেন। তারপরে দেখেন যে মাই ইনস্ট্যান্ট লার্জ ইনস্ট্যান্ট সাউন্ড বাটনস, এই ওয়েবসাইটে আমরা চলে যাবো। এখান থেকে আমরা এখানে সার্চে এসে অনেক সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এখানে আমরা ক্লিক লিখে সার্চ করি। ওকে, এন্টার প্রেস করবেন। সরি মাউস ক্লিক এইটাই ক্লিক করা দরকার ছিল। এই দেখেন বাটনে ক্লিক করলে কিন্তু ক্লিক সাউন্ড ইফেক্ট আসতেছে। এটাকে আমরা ওপেন করে নিলাম। এভাবেই ডাউনলোড MP3 তে ক্লিক করবেন, ব্যাস আরামসে ক্লিক সাউন্ড ইফেক্ট ডাউনলোড হয়ে গেছে। আর এখানে আমরা পপ লিখে সার্চ করি, পপ সাউন্ড ইফেক্টের জন্য পপ লিখে এন্টার প্রেস করলেই হবে। এই দেখেন পপ এসএফএক্স। তো এইটা আর কি এইভাবে ওপেন করে নেব। ওপেন করে ডাউনলোড MP3, দুইটা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে নিলাম, দুইটাই কাজে লাগবে। তো এখন আমি এটাকে ফাইল এক্সপ্লোরার ফোল্ডার থেকে ওপেন করি। আচ্ছা, আমি এখানে কপি করে নিয়ে এসে এখানেই পেস্ট করে দেখাই, কমপ্লেক্স যাতে না হয়ে যায় তাই জন্য। সো এখন আমি এইখানে দুইটাকে একসাথে ধরবো, এভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে মিডিয়ার ভিতরে নিয়ে চলে আসবেন। ওকে, হয়ে গেছে। ক্লিক সাউন্ড ইফেক্ট এর উপরে ক্লিক করলে ক্লিক সাউন্ড ইফেক্ট আসছে। পপ সাউন্ড ইফেক্টের উপরে ক্লিক করলে দেখেন সাউন্ড ইফেক্ট কিন্তু প্রিভিউ হচ্ছে। সো আমরা ক্লিক সাউন্ড ইফেক্ট আসবো লেখার জন্য। সো এইখান থেকে এটাকে ধরে নিয়ে এসে এইখানে ড্র্যাগ করে নিয়ে এসে নিচেই বসাবেন। অডিও ট্র্যাক সবসময় নিচের দিকেই হয়, নিচের দিকে বসাবেন। এখানে এই যে শুরুর দিকে বসাবো। এখন প্লে করে দেখতে হবে। এই পর্যন্ত নিয়ে এসে বাকিটুকু কাট করে দিই। কিভাবে? এইটুকু আর কোনো সাউন্ড ইফেক্ট নেই সম্ভবত। হ্যালো এভরিওয়ান কিভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু সাউন্ড ইফেক্ট ক্রিয়েট হয়ে গেছে। ফুল স্ক্রিনে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান কিভাবে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আমরা টেক্সটের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিলাম খুবই ইজিলি। এভাবে আপনারা টেক্সটের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবেন আর অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন টেক্সটের সাথে কিভাবে সাউন্ড ইফেক্ট অ্যাড করা হয়। তারপরে ট্রানজিশনস উইথ সাউন্ড ইফেক্ট, ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট কিভাবে অ্যাড করবেন, তাই তো। সো আমরা এখানে কাট লাগাবো একটা, কারণ ট্রানজিশন লাগানোর জন্য কাট করা লাগবে।
এখানে ট্রানজিশন, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে এখানে ট্রেন্ডিং এ দেখেন অনেক ট্রানজিশন আছে, পুশ রাইট, তারপরে এখানে জুম টাইপের ট্রানজিশন, ফ্ল্যাশ টাইপের ট্রানজিশন, এই যে পেজ টার্ন টাইপের একটা ট্রানজিশন আছে, ডাউনলোড একটা করে নিলাম। এখান থেকে অলরেডি এটা ডাউনলোড করা ছিল, কোর্সকে সম্পূর্ণ ফ্রিতে নিতে দেখতে পাচ্ছেন পুশ টাইপের একটা ট্রানজিশন আসলো। সো এখন আমি এই ট্রানজিশনটাকে ডিলিট করে দিই। এখান থেকে ট্রানজিশন রে সিলেক্ট করে এখানে ডিলিটে ক্লিক করি, ট্রানজিশন কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে পেজ টার্ন, এইটাকে আমরা এইখানে নিয়ে এসে ছাড়িয়ে দিই, কোর্সকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লে হচ্ছে। এটাকে ধরেও ডিলিট করে দিই, এখানে ডিলিটে ক্লিক করে ট্রানজিশন গুলো ডিলিট হয়ে যাবে। আর ফিল্মোরার এই যে নতুন ভার্সনে ফিল্মোরা 14 এর এইটার ভিতরে আমরা ডিফল্ট ভাবে ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট অ্যাড করা থাকে। আমরা এসএফএক্স ট্রানজিশনে এখানে চলে আসবো। এখানে এসে দেখেন অনেকগুলো ট্রানজিশন রয়েছে, এই সবগুলোর সাথে কিন্তু সাউন্ড ইফেক্ট অ্যাড করা। আমি জাস্ট এটাকে ডাউনলোড করে নিই, এটাকে নিয়ে এসে এখানে ছেড়ে দিই। এখন এটাকে প্লে করে দেখাই, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম ভাবে কিন্তু ট্রানজিশন গুলো অ্যাড হয়। ডিলিট করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে আরো ট্রানজিশন আছে, জাস্ট এখানে যে কর্নারে ডাউনলোড বাটন দেওয়া থাকে, এই যে ডাউনলোড বাটনে আপনারা ক্লিক করলেই হবে। এই কোর্সকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। সো ভালো ভালো টাইপের ট্রানজিশন ইজিলি আপনারা ট্রানজিশন অ্যাড করতে পারবেন। আমি এখন শুরুর দিকে ট্রেন্ডিং এ চলে আসি। এখানে দেখেন এই যে পুশ রাইট টাইপের ট্রানজিশন, আমি কিভাবে ট্রানজিশন অ্যাড করি সাউন্ড ইফেক্টের সাথে সেটা দেখাই। সো এখান থেকে আমরা এটাকে একটু ছোট করে নেব ট্রানজিশনটাকে, যাতে এটা দ্রুত কাজ করে। তারপরে আমি আসি হলো অডিওর ভিতরে, ফিল্মোরার ভিতরে ডিফল্ট ভাবে থাকে। অডিওতে আসার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এটাকে ওপেন করবেন, এখানে দেখেন পেজ টার্ন এসএফএক্স, এটা আমি ইউজ করি এআই এসএফএক্স টাইপের। এখানে সার্চে এসে পেজ টার্ন লিখে সার্চ করতে পারেন, দেখেন অনেক ট্রানজিশন আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা যে কোনোটা ইচ্ছা ডাউনলোড করে দেখতে পারেন কিরকম লাগে আর কি। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই হবে। এটা ডাউনলোড করে দিই। এরকম টাইপের সাউন্ড ইফেক্ট আমি এটাকে ইউজ করি, বেশিরভাগ আমি এটাকে ইউজ করে থাকি। সো আমি এটাকে নিয়ে এসে নিচে ছেড়ে দিই, ট্রানজিশনের নিচে ছাড়বেন। অডিও টাইমলাইনে সবসময় নিচের দিকে আসে। সো এখানে আমরা এটা কিন্তু ঠিকঠাকভাবে প্লেস করতে পারছি না, তার জন্য আমরা কিভাবে ঠিকঠাকভাবে প্লেস করব, তার জন্য আমরা টাইমলাইনটাকে প্লাসে ক্লিক করে জুম করে নিলাম। অ্যান্ড দেখেন এটা কিন্তু ঠিকঠাকভাবে এখানে নিচেই প্লেস হয়ে যাচ্ছে। ট্রানজিশনের নিচে আপনারা জাস্ট এইভাবে প্লেস করে নেবেন। এখন দেখেন কিরকম হয়, সম্পূর্ণ ফ্রিতে ঠিকঠাক আছে। ট্রানজিশন রেট টু এইখান থেকে ধরে নিয়ে এসে এর সাথে সাউন্ড ইফেক্টের বরাবর করে দিলাম। এখন প্রিভিউ সম্পূর্ণ ফ্রিতে ঠিকঠাক আছে, তাই না? ওকে, এখন কিন্তু আমরা ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্টও অ্যাড করে ফেলাইছি। সো এইভাবে আপনারা ট্রানজিশনের সাথেও সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দুইটা জিনিস নিয়ে আলোচনা করলাম, ট্রানজিশনের সাথে সাউন্ড ইফেক্ট আর টেক্সট অ্যানিমেশনের সাথে সাউন্ড ইফেক্ট। যারা ফিল্মোরা ভিডিও এডিটিং এ বিগিনার আছেন তারা আশা করি আপনারা ঠিকঠাকভাবেই বুঝতে পেরেছেন। আমি অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে যান প্লিজ।